আসিবে সিংহায় দিয়া আর সিংহাসনী মর্তেতে বাজিয়া উঠল ঢাক বলদে সরি আসিবে সিংহায় দিলা হাত আর সিংহাসনী মর্তেতে বাজিয়া উঠল ঢাক বলদে সরি আসিবে সিংহায় দিলা হাত আর সিংহাসনী মর্তেতে বাজিয়া উঠল ঢাক শিবের শনে কার্তিক গণেশ লক্ষ্মী সরস্বতী শিবের শনে কার্তিক গণেশ লক্ষ্মী সরস্বতী আশ্বিন মাসে বাপের বাড়ি আসেন ভগবতী আশ্বিন মাসে বাপের বাড়ি আসেন ভগবতী গৌরী এলো দেখে জালো গৌরী এলো দেখে জালো গৌরী এলো দেখে জালো গৌরী এলো দেখে জালো ভবেরও ভবানী আমার করিল ভবন আলো গৌরী এলো দেখে জালো দেখি সিংহের উপর উঠা ছুরি ও দেখি সিংহের উপর উঠা ছুরি অসুরের টিক্কি ধরি গলায় দিছে সাপ জড়াইয়া বুকে মারছে খুসা কি দুঃখী দেখলাম সাসা কি ঠাকুর দেখলাম সাসি কি দুঃখী দেখলাম সাসা কি ঠাকুর দেখলাম সাসি গৌরী এলো দেখে জালো গৌরী এলো দেখে জালো গৌরী এলো দেখে জালো গৌরী এলো দেখে জালো ভবেরও ভবানী আমার ভবন করিল আলো গৌরী এলো দেখে জালো গৌরী এলো দেখে জালো সপ্তমীতে মা জননী মণ্ডপে মণ্ডপে অষ্টমীতে মা জননী ফুলে ফলে ধূপে বলো সপ্তমীতে মা জননী মণ্ডপে মণ্ডপে অষ্টমীতে মা জননী ফুলে ফলে ধূপে নবমীতে মা জননী নিশি পোহাইলা আর দশমীতে পাগলা ভোলা নাচিতে লাগিলা নবমীতে মা জননী নিশি পোহাইলা আর দশমীতে পাগলা ভোলা নাচিতে লাগিলা শিবে দুর্গের লইয়া যাবে কৈলাস ভুবন শিবে দুর্গের লইয়া যাবে কৈলাস ভুবন বিসর্জনের বাজনা বাজে বিজয় আগমন বিসর্জনের বাজনা বাজে বিজয় আগমন বিসর্জনের বাজনা বাজে বিজয় আগমন বিজয় আগমন জয় জয় বিজয় আগমন বিজয় আগমন বিজয় আগমন বলো দুর্গা মাই কি জয় বলো দুর্গা মাই কি জয় বলো দুর্গা মাই কি জয় বলো দুর্গা মাই কি আর এইভাবেই জমজমাটভাবে শুরু হলো আজকে আমাদের নবমীর বৈঠক আপনাদেরকে নিয়ে। বছর ঘুরে আবার পুজো আসে, কাশফুলের ঝালর তোলে রেল লাইনের পাশের উধাও মাঠে, নীল চাঁদোয়ার মতো আকাশে দুধ সাদা মেঘেরা ভ্রমণে বেরোয়, শিউলির কুড়িতে প্রাণ আসে, মন কেমন করে, পুজো আসে। আর পুজো এলেই আমাদের চাওয়াগুলো হই হই করে জেগে ওঠে। জামা চাই, জুতো চাই, শাড়ি চাই, জিনিস চাই, পারফিউম চাই, গয়না চাই, চাঁদা চাই, ডোনেশন চাই, সাহায্য চাই, সহযোগিতা চাই, আনাগোনা চাই, উপস্থিতি চাই, চাওয়ার উৎসব।
আর তাই তো আমরা সবাই, মানে আমি তো আছি, তার পাশাপাশি আপনাদের সকলের প্রিয় এবং পছন্দের সমস্ত শিল্পীদেরকে নিয়ে হাজির হয়েছি। আপনাদেরকে গান শোনাবো, গল্প করব, আড্ডা দেব, হই হই রবে আমরা ভরিয়ে তুলব আমাদের আজকের নবমীর বৈঠক। যদিও জানি যে আমার সাথে যারা রয়েছেন তারা সকলেই বাস করেন আপনাদের মনের মণিকোঠায়, কারণ প্রত্যেকে আপনাদের ভীষণ পছন্দের এবং ভালোবাসার মানুষ। তাও আমি আরও একবার পরিচয় করিয়ে দিই, মনে করিয়ে দিই। আমার ডান পাশে রয়েছে ইন্দ্রনীল, আর বাঁ পাশে রয়েছে, প্রথমে সঙ্গীত শিল্পীদের সাথে পরিচয় করিয়ে দিই, অরিত্র, সুচিস্মিতা, সবাই মিষ্টি মিষ্টি হাসিতে আপনাদেরকে স্বাগত জানালো। তবলায় রয়েছে আবির, অক্টোপ্যাডে রয়েছেন কমলদা, বেস গিটারে রয়েছেন সুব্রতদা, আর এবার আসি সিনথেসাইজারে রয়েছে সুভাশিস, সিনথেসাইজারে কুনাল, এবং অবশ্যই গিটারে রয়েছেন শান্তনুদা। সকলকে নমস্কার, মহানবমীর শুভেচ্ছা। শুরু করি আমরা আমাদের আড্ডা। যদিও আমাদের জমজমাটি আড্ডা একেবারে শুরু হয়ে গেছে, আর শুরুতেই মনে হচ্ছিল একেবারে আমরা পুজো মণ্ডপের মধ্যে রয়েছি, আর মানে পারছি না শুধু আমরা উঠে হাত পা তুলে নাচতে, মানে এখানে সেটা সম্ভব নয়, কিন্তু সত্যি কথা মানে আমরা ওই 4 দিনের জন্য অপেক্ষা করি ঠিকই, কিন্তু আমাদের এই 4 দিনের যে ওই অপেক্ষাটা, ওটা আমরা 361 দিন কিন্তু করে আনন্দ পাই, এটা কিন্তু সত্যি কথা। আমরা যখন বাইরে অনুষ্ঠান করতে যাই, বাইরের বাঙালিরা যারা আছেন তারা তো সারা বছর ধরে ওখানেই কাজ করছেন তাদের কর্মক্ষেত্রে। এই পুজোর সময় যখন আমরা বাংলার থেকে আমরা শিল্পীরা এবং যন্ত্রসঙ্গীত শিল্পীরা আমরা গিয়ে অনুষ্ঠান করি, ওরা কোথাও যেন একটা বাংলাকে খুঁজে পায়, সেটা ছুঁয়ে দেখতে চেষ্টা করে, এবং সেই আনন্দটা অন্যরকম। মানে আমাদেরও তখন মনে হয় যে হ্যাঁ সত্যি সত্যি আমরা রিলেট করতে পারছি তাদের সাথে। একেবারে এবার দেখি তো ইন্দ্রনীল আমাদের সাথে কতটা রিলেট করতে পারে আজকে এই দূরদর্শনের স্টুডিও থেকে। যাই তাহলে গানে। আমি যে গানটা গাইবো সেই গানটা আজকেরই গান, মানে আজকে গাওয়ারই গান। নবমীর দিন ছাড়া এই গানটা গাওয়া যায় না, খুব একটা গাওয়া হয় না। আজকের নবমীর গান একটা গাই আমি শুরুতে। নবমীর নিশি গো তুমি আর যেন পোহায় না, নবমীর নিশি গো তুমি আর যেন পোহায় না, দুঃখিনী মায়ের প্রাণে, দুঃখিনী মায়ের প্রাণে, দুঃখিনী মায়ের প্রাণে আর ব্যথা দিও না, নবমীর নিশি গো তুমি আর যেন পোহায় না, দুঃখিনী মায়ের প্রাণে, দুঃখিনী মায়ের প্রাণে, দুঃখিনী মায়ের প্রাণে আর ব্যথা দিও না, নবমীর নিশি গো তুমি আর যেন পোহায় না। সপ্তমী আর অষ্টমীতে ছিলেম সুখে দিনে রাতে, সপ্তমী আর অষ্টমীতে ছিলেম সুখে দিনে রাতে, নবমীর নিশি পোহাইলে উমা ঘরে রবে না, উমা ঘরে রবে না, উমা ঘরে রবে না, নবমীর নিশি গো তুমি আর যেন পোহায় না।
সপ্তমী আর অষ্টমীতে মা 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 গো সপ্তমী আর অষ্টমীতে ছিলেন সুখে দিনে রাতে সপ্তমী আর অষ্টমীতে ছিলেন সুখে দিনে রাতে নবমীর নিশি পোহালে ও মা ঘরে রবে না ও মা ঘরে রবে না ও মা ঘরে রবে না নবমীর নিশি গো তুমি আর যেন পোহায় না দুঃখিনী মায়ের প্রাণে দুঃখিনী মায়ের প্রাণে দুঃখিনী মায়ের প্রাণে আর ব্যথা দিও না নবমীর নিশি গো তুমি আর যেন পোহায় না নবমীর নিশি গো তুমি নবমীর নিশি গো তুমি নবমীর নিশি গো তুমি আর যেন পোহায় না বৈঠকে আড্ডা কিন্তু জমে উঠছে একেবারে জমজমাট। এবার পৌঁছে যাব সেই মানুষটির কাছে যার হাসি সত্যি সত্যি ভীষণ পবিত্র, সুচিস্মিতা। কি গান শুনছি? আমি নবমীর নিশি মানে আমাদের কাছে আবার সেই 1 বছরের অপেক্ষা। তো আমরা সবাই কোথাও ভেতর থেকে চাই যে আজকের রাতটা যদি আরেকটু দীর্ঘায়িত আমরা করে দিতে পারতাম। তো এটাই আমি মানে কি বলবো, সলিল চৌধুরীর কথা বলতে যেন না যায় আর যেন না যায়। আর অনেক নবমী আসলে মনে হয় আরেকটু এই সময়টাকে আটকে রাখি, একদম কোনোভাবে যদি সম্ভব হতো। একেবারে না যেও না আরো কিছু দিতে বাকি
কথা বলিতে বাধে, যে ব্যথা মরণে কাঁদে, সে কথা বলিতে ওগোরা জীবন রজনী জানি এমনি পোহাবে, জীবন রজনী জানি এমনি পোহাবে, চাঁদের তরণী তুমি সুন্দরে মিলাবে, যেও না রজনী এখনো বাকি, আরো কিছু দিতে বাকি, বলে রাত জাগা পাখি, না যেও না। বাহ, কিয়া বাত, সত্যি খুব ভালো হয়েছে। क्या बात। কোথায় ফুল পাইলাম বলিতে পারি না, কিন্তু সেই প্রতিমার পদতলে পুষ্পাঞ্জলি দিলাম, ডাকিলাম সর্বমঙ্গল মঙ্গলে শিবে আমার সর্বার্থ সাধিকে, অসংখ্য সন্তান কুলপালিকে, ধর্ম অর্থ সুখ দুঃখ দায়ীকে আমার পুষ্পাঞ্জলি গ্রহণ করো। এই ভক্তি প্রীতি বৃত্তি শক্তি করে লইয়া তোমার পদতলে পুষ্পাঞ্জলি দিতেছি। তুমি এই অনন্ত জলমণ্ডল ত্যাগ করিয়া এই বিশ্ববিমোহিনী মূর্তি একবার জগৎ সমীপে প্রকাশ করো। নবরাগ রঙ্গিনী, নববলধারিণী, নবদর্পে দর্পিনী, নবস্বপ্নদর্শিনী, এসো মা, গৃহে এসো। তা এই ছিল কমলাকান্তের মায়ের কাছে আর্জি, যে আমার মনে হয় এই সময়ে দাঁড়িয়েও আমাদের মায়ের কাছে এটা আর্জি থাকা উচিত যে মা তুমি সব সময় আমাদের সাথে থেকো। যদিও কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর একটা কবিতায় তিনি বলছেন যে মা সব সময় আমাদের সাথেই থাকেন, আমরা যখন কাজ করতে বাইরে বেরোই তখন কিন্তু উনি দুয়ার পর্যন্ত আসেন এবং আমাদের জন্য শুভ কামনা করেন। আমরা যখন রাত্রে ঘুমিয়ে পড়ি আমরা বলি না যে উনিও বিশ্রাম নিচ্ছেন, আমরা অনেকেই রিচুয়ালস অনুযায়ী তাকে শুইয়ে দিই, কিন্তু বলা হয় যে তিনি কিন্তু তখনও জেগে থাকেন যাতে সন্তান ভালো থাকে, সুস্থ থাকে, একটা সুন্দর জীবন যাপন করতে পারে। আমাদের ভগবান সবটুকুই দিয়েছেন, আমাদের শুধু সেটা সঠিক পথে এগিয়ে নিয়ে যেতে হবে। এইবার আবার আসি অরিত্রর কাছে, কি গান শুনবো? তো আমি ভাবছি একটু পুজো প্যান্ডেলের একটু গান করবো, কারণ এগুলো আমাদের কাছে খুব আর কি নস্টালজিয়া, যে পুজো প্যান্ডেলে সেই গানগুলো বেজে আমরা প্রচুরবার শুনেছি, এরকমও প্রচুর গান আছে। তো সেখান থেকে একটি গান আমার খেয়াল পড়ছে। এই গানটি আমি বেশ কিছু বছর আগে যিনি গেয়েছেন এই গানটি তার সামনেই আমি আর কি গেয়েছিলাম। তো আমার মনে হয় এই গানটাই ইজ এনাফ, মানে খুব পপুলার একটি গান, সেই গানটা গাই। চলো। তোমার হাসিতে বধু জানি না কি আছে জাদু, বশ করে রেখেছো পথ খুঁজি পথ যে হারায়, ও পথ খুঁজি পথ যে হারায়। তোমার হাসিতে বধু জানি না কি আছে জাদু, বশ করে রেখেছো আমার পথ খুঁজি পথ যে হারায়, ও পথ খুঁজি পথ যে হারায়।
আধখানি চাঁদই সারা রাত জাগে, হৃদয়েরই ঘরে তারি ছোঁয়া লাগে। এমনও হবে তা বুঝিনি তো আগে, নিজেকে হারাবো আমি এত অনুরাগে। পথ খুঁজি পথ যে হারায়, পথ খুঁজি পথ যে হারায়। সোহাগের সুরে বুকে বাজে বীণা, মনে মনে শুনি কানে তো শুনি না। বুঝেও তো আমি কিছু তো বুঝি না, কোনো ভালোবাসা এসে গেল কিনা। পথ খুঁজি পথ যে হারায়, ও পথ খুঁজি পথ যে হারায়। তোমার হাসিতে বধু জানি না কি আছে জাদু, তোমার হাসিতে বধু জানি না কি আছে জাদু, বশ করে রেখেছো আমায়। পথ খুঁজি পথ যে হারায়, পথ খুঁজি পথ যে হারায়, ও পথ খুঁজি পথ যে হারায়। অসাধারণ অসাধারণ। এইবার আমাদের পথ সোজা চলে যাচ্ছে ইন্দ্রনীলের কাছে। ইন্দ্রনীল কি শোনাবে? অরিত্রদা পুজো প্যান্ডেলের গান শোনালেও, হ্যাঁ, পথ হারিয়ে দিল। আমিও পুজো রিলিজেরই গান শোনাবো, কিন্তু আরেকটু পিছিয়ে গিয়ে। আচ্ছা। শ্রদ্ধেয় শিল্পী মান্নাদের গাওয়া গান, এবং আমি জীবনের জলসাগরে ওনার যে আত্মজীবনী সেখানে পড়ছিলাম যে উনি সেইবার পুলক বন্দ্যোপাধ্যায়কে বলেন যে এমন একটা গান লিখুন আপনি যে গানটা একটু কাওয়ালির মতন শুনতে হবে। আচ্ছা। এবং বাংলাতে ওই রকম সুর যাতে মানুষের মনে পৌঁছে যায়, তা আমি সুর করব নিজে। আচ্ছা। তো শিল্পী স্বয়ং সুর করেছিলেন এবং গেয়েছিলেন, এবং গাইলেই বুঝতে পারবে সেই গান অল টাইম হিট, এভারগ্রিন সং। যখন কেউ আমাকে পাগল বলে, যখন কেউ আমাকে পাগল বলে, তার প্রতিবাদ করি আমি। যখন তুমি আমায় পাগল বলো, তুমি আমায় পাগল বলো, ধন্য যে হয় সে পাগলামি, ধন্য আমি ধন্য হে পাগল তোমার জন্য যে, ধন্য আমি ধন্য হে পাগল তোমার জন্য যে। যখন নেশায় আমার রাস্তা টলে,
যখন নেশায় আমার রাস্তা টলে, কেউ আমাকে মাতাল বলে, অমনি সোজা চলে যাই দেখিয়ে, সোজা চলে যাই দেখিয়ে, সোজা চলে যাই দেখিয়ে, ভাবছো যা তা নই তো আমি। যখন তুমি আমায় মাতাল বলো, তুমি আমায় মাতাল বলো, ধন্য যে হয় সে মাতলামি, ধন্য আমি ধন্য হে মাতাল তোমার জন্য যে, ধন্য আমি ধন্য হে মাতাল তোমার জন্য যে। যখন চোখ ভেসে যায় চোখের জলে, যখন চোখ ভেসে যায় চোখের জলে, কেউ আমাকে দুঃখী বলে, অমনি হেসে ওঠে দি বুঝিয়ে, হেসে উঠে দি বুঝিয়ে, সেই অভিনয় কত দামি। যখন তুমি আমায় দুঃখী বলো, তুমি আমায় দুঃখী বলো, ভালো করে কাঁদি আমি, ধন্য আমি ধন্য হে দুঃখী তোমার জন্য যে, ধন্য আমি ধন্য হে দুঃখী তোমার জন্য যে। এত সুন্দর সুন্দর গান শুনবার পর কিন্তু থামতে ইচ্ছে করে না, এবার সোজা সুচিস্মিতার কাছে। কি শোনাবে? আমি একটা আমার গান শোনাই? হ্যাঁ প্লিজ। তোমার গান মানে তুমিই লিখেছো? না, একদম না, আমি গেয়েছি। তবে মানে গানটা লিখেছেন হচ্ছে, এটা বেসিক্যালি পুরনো কলকাতার গান বলা হয় এটাকে। গানটা সম্বন্ধে একটু বলছি। এটা একটা সিনেমায় আমি গেয়েছি, বিনোদিনী একটি নটির উপাখ্যান। আর গানটা অ্যাকচুয়ালি লিখেছেন গিরিশচন্দ্র ঘোষ। আচ্ছা। আর এই গানটি যখন চৈতন্য লীলা নটি বিনোদিনী যখন পারফর্ম করতেন, সেই সময় উনি স্বয়ং এই গানটি গাইতেন। এবং সেই সময় আমরা বোধহয় মানে কম বেশি সবাই এই ঘটনাটা জানি যে বিনোদিনীর নাটক দেখতে রামকৃষ্ণদেব ঠাকুর রামকৃষ্ণদেব এসেছিলেন। তো উনি এই গানটা গাইছিলেন, তখন উনি অ্যাকচুয়ালি এসেছিলেন। তো সেই গানটা আমার এই সিনেমায় গাইবার সুযোগ হয়েছে, সৌভাগ্য হয়েছে। হ্যাঁ, সেটা এখন। বাহ, আজকে এমন একটা বিশেষ দিনে সত্যি আমরা এত ভালো ভালো গান শুনতে পারছি, খুব ভালো লাগছে। সত্যি আমাদের আড্ডাটা একেবারে জমজমাট হয়ে গেছে এবং এক একটা বিশেষ দিনের প্রেক্ষিতে যথাযথ বলে না, আজকের আড্ডাটা অনুযায়ী আজকের গানটা একেবারে যথাযথ। গানগুলো শুনি। হরি মন মজায় লুকালে কোথায়, আমি ভাবে একা দাও গো দেখা, ভাবে একা দাও গো দেখা, প্রাণ সখা রাখো পায়, মন মজায় লুকায়
বাজালে বাঁশি কালো শশী বাজালে বাঁশি ছিলাম গৃহবাসী করলে উদাসী কালো শশী বাজালে বাঁশি ছিলাম গৃহবাসী করলে উদাসী কুলতে যায় অকুলে ভাসি কুলতে যায় অকুলে ভাসি হৃদ বিহারী কোথায় হরি হৃদ বিহারী কোথায় হরি আমি কোথায় গেলে পাবো তোমায় আমি কোথায় গেলে পাবো তোমায় ওগো জলে স্থলে খুঁজে মরি কোথায় গেলে পাবো তোমায় আমি কোথায় গেলে পাবো তোমায় ভজ গৌরাঙ্গ কহ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গের নাম রে ভজ গৌরাঙ্গ কহ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গের নাম রে যে জন গৌরাঙ্গ ভজে সে হয় আমার প্রাণ রে যে জন গৌরাঙ্গ ভজে সে হয় আমার প্রাণ রে ভজ গৌরাঙ্গ কহ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গের নাম রে ভজ গৌরাঙ্গ কহ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গের নাম রে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে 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 রাম হরে রাম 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 হরে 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 কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম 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 হরে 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 কৃষ্ণ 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 হরে হরে। বাহ, অসাধারণ। সত্যি এর জন্য প্রশংসাও খুব কম হয়ে যায়। আর এই গানটার সাথে অনেক স্মৃতি, অনেক গল্প মনে পড়ে যায়, যাতে চোখে জল আসে। কিন্তু আমরা তো পুজোর আড্ডাতে বসেছি, সুতরাং আমরা এই আবেশ থেকে বেরিয়ে ইন্দ্রনীল কি আমাদের অন্য আবেশে নিয়ে যেতে পারছে? চেষ্টা করব। আমি আরেকটা পুজো রিলিজেরই গান গাইবো, বাহ, এবং আমার অত্যন্ত প্রিয় শ্রদ্ধার, আমাদের সকলেরই অত্যন্ত শ্রদ্ধার বরেণ্য শিল্পী মান্নাদেরই পুজোর গান ছোট্ট করে শোনাই। বেশ, শুনি। রঙ্গিনী কত মন দিতে চায়, রঙ্গিনী কত মন দিতে চায়, কি করে বোঝাই কিছু চাই না চাই না চাই না। সন্দেহে ভরা হোক তোমার দু চোখ, সন্দেহে ভরা হোক তোমার দু চোখ, আর কারো চোখে আমি চাই না চাই না চাই না। রঙ্গিনী কত মন দিতে চায়, কি করে বোঝাই কিছু চাই না চাই না চাই না। হাতে থাকবে মানার কাঁকনের ধার, ও হাতেই দেখি তবু ভাগ্য আমার। হাতে থাকবে মানার কাঁকনের ধার, ও হাতেই দেখি তবু ভাগ্য আমার। কাপের ভুল থাক তোমার গানের, কাপের ভুল থাক তোমার গানের, আর কারো গান আমি গাই না।
করে বোঝাই কিছু চাই না চাই না চাই না রঙ্গিনী কত মন মন দিতে চায় কি করে বোঝাই কিছু চাই না চাই না চাই না সন্দেহে ভরা হোক তোমার দু চোখ সন্দেহে ভরা হোক তোমার দু চোখ আর কারো চোখে আমি চাই না চাই না চাই না রঙ্গিনী কত মন মন দিতে চায় রঙ্গিনী কত মন মন দিতে চায় রঙ্গিনী কত মন মন দিতে চায় কি করে বোঝায় কিছু চাই না চাই না চাই না অসাধারণ সত্যি একটা অন্য আমেজের মধ্যে চলে এসেছি এবার সেই আমেজটাকে আরো বড় করে আরো সুন্দর করে আরো রঙিন করে আমরা পেতে চাই সুচিস্মিতার কাছ থেকে আবারও পুজো রিলিজের গান মানে যে গানটা না শুনলে পুজো কমপ্লিট নয় মানে প্যান্ডেলে বাজবেই এরকম একটা গান এবার তো পুজো শুধু সুচিস্মিতারই আমি তো দেখছি হ্যাঁ গৌরী প্রসন্ন মজুমদারের কথা হৃদয়নাথ মঙ্গেশকরের সুর আর আশাজি গেয়েছেন বেশ এইরকম একটা জমজমাটি আড্ডা ছেড়ে যেতে ইচ্ছা করে কিন্তু কি করা যাবে ঘড়ি যে বলছে এবার যেতেই হবে কিন্তু কথা দিচ্ছি আবার আসবো গান নিয়ে আসবো গান শোনাবো আজকে বেশ জমজমাটি আড্ডা হলো তার জন্য সকলকে অনেক অনেক ধন্যবাদ শেষ করব না না পুরোটা শেষ হচ্ছে না একটুখানি রেখে দিয়েছি আপনারা আজকের দিনটা এবং আগামী সমস্ত দিন খুব আনন্দে কাটান সুস্থ থাকুন অন্যকেও খুশিতে রাখুন আর অন্যকে ভালো রাখবার জন্য সবচেয়ে আগে যেটা দরকার সেটা হলো নিজেকে ভালো রাখা ঠিক আছে এইবার আমরা অনুষ্ঠান শেষ করব একজনের গান দিয়ে আর তিনি কিন্তু মাইক হাতে নিলেই শান্ত হয়ে যাচ্ছে আর যখন মাইকটা ছাড়ছে তখনই কিন্তু খুব দুরন্ত একদম তাই তো 200% গান দিয়ে আজকে আমাদের এই আড্ডা শেষ করছি আজকের মতো একদম কি গান শুনবো আমরা আমি যে গানটির কথা ভাবছিলাম মানে একজন মানুষের কথা আর কি বেসিক্যালি ভাবছিলাম আর ডি বর্মনজি
তো তার আমি বললাম পুজোর নবমীতে কোন একজনের কথা। না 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 না, আমি কারোর কথা ভাবছিলাম, বিশ্বাস কর। তো আমি ভাবছিলাম হ্যাঁ হাই টাইম, ঠিক আছে। তো তো তারই গাওয়া এবং তারই কম্পোজিশন, বাংলা বেসিক অ্যালবামের গান এবং মোস্ট ইম্পর্টেন্টলি পুজোর গান। বাহ, নদীর পাড়ে নদীর পাড়ে উঠছে ধোঁয়া, মনে হয় কিছু হয়েছে। নদীর পাড়ে উঠছে ধোঁয়া, মনে হয় কিছু হয়েছে। যার লাগি আমি বৈরাগী হয়েছি, যার লাগি আমি বৈরাগী হয়েছি, হয়তো বাসেই জ্বলছে, হয়তো বাসেই জ্বলছে। যার লাগি আমি বৈরাগী হয়েছি, হয়তো বাসেই জ্বলছে। ও কথা দিয়েছি রে তুমি যে মোরে, কথা দিয়েছি রে তুমি যে মোরে। থাকবে ওগো তুমি আমারই সাথে, তবে কেন হয় তুমি দূরে চলে গেলে। আমাকে ভুলিয়ে তুমি কি করে কথা দিয়েছি রে তুমি যে মোরে, কথা দিয়েছিলে তুমি যে মোরে। খয়েরি রঙের মাটি, ওই খয়েরি রঙের মাটি, রোদ ছিল শুকনো ছিল ফেটে যাওয়া মাটি। খয়েরি রঙের মাটি, বর্ষা ঋতু এলো, ওই দেখো বর্ষা ঋতু এলো। ও মাটি ভেজা গন্ধ এলো, সবুজের ছোঁয়া এলো। মাটি ভেজা গন্ধ এলো, সবুজের ছোঁয়া এলো। একাকী তুমি দাঁড়িয়েছিলে, আমিও ছিলাম একা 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 একা। ও তাই দেখে ডেকে উঠেছিল কুহু কুহু কেকা, আর তাই শুনে আমরা দুজন হাতে হাত রাখি। তুমি আমার মন রাঙিয়ে দিলে, ও কথা দিয়েছি রে তুমি যে মোরে, কথা দিয়েছিলে তুমি যে মোরে।
গো তুমি আমারই সাথে, তবে কেন হয় তুমি দূরে চলে গেলে, আমাকে ভুলিয়ে তুমি কি করে কথা দিয়েছিলে তুমি যে মোরে, কথা দিয়েছিলে তুমি যে মোরে, কথা দিয়েছিলে